ফার্স্ট টাইম কি আছে? গোল্ডেন রিট্রিভার আছে, স্পিচ আছে। থ্যাংক ইউ সো মাচ। কোথা থেকে এসছেন? কোশ্চেন করেছে আমায়, অনেকে রাস্তার ডগকে খেতে দেয় দেখেছো, ওদের কি মানে ফ্রিজের জল দেওয়া উচিত, মানে আইস দেওয়া জল? থ্যাংক ইউ সো মাচ। কোথা থেকে এসছেন? আমি এসেছি আপনার হৃদয়পুর। এটার দাম কত বলছো? প্রতিদিন দেখা হয়। থ্যাংক ইউ সো মাচ। কোথা কিসের জন্য, কোয়ালিটি না মেল ফিমেল? তাহলে ম্যাডামের ইচ্ছাটাই পূরণ হলো। আরে ম্যাডাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চলে এসেছি গালিফ স্ট্রিট হাটে। আজকে গালিফ স্ট্রিট হাটে ডগের কি রেট চলছে তার সব কিছুর আপডেট আজকের এই ভিডিওটি তুলে ধরবো। তার সঙ্গে থাকবে আপনাদের কমেন্ট সেকশনে করা বিভিন্ন প্রশ্নের উত্তর। ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন। তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন কম দামে দেখাচ্ছি, দেখুন ধরে একটুখানি, হ্যাঁ তাহলে পড়ে যাবে। ওইভাবে না, এইভাবে দেখো, এইভাবে ধরো ধরো, কম দামে দেখাচ্ছি। 8,500 টাকা খালি বৌডি করবো আপনার হাতে। বলুন আপনি কি বলছেন, শুনুন আপনার ফিমেল নেবো, ফিমেল হয়ে যাবে। সকলে খালি বৌনি করবো আপনার। বাচ্চারা হাতে নিয়ে দেখুন না, হাতে অনেক বাচ্চা আছে। সবার নাম জানা হয়ে গেছে, প্রায় সবারই জানা। আরে বাবা, এর বয়স কতদিন? এর বয়স হচ্ছে আজকে দাঁড় করো না। labrador একটা ভ্যাকসিন দেওয়া পাপি দিছি। আচ্ছা আচ্ছা, এই যে ওইটা চলছে, এটা একটা পারফেক্ট বাচ্চা। বয়স কতদিন বললে? দেখো আসতে সাবধানে। ও ওজন যাবে কতদিন, কত বয়স বললে? বয়স 73। ভ্যাকসিন হয়ে গেছে কথা তো মুখে হবে না, একদম। কাটে হবে। এক্সেলেন্ট। বাচ্চা তো দেখেই বোঝা যাচ্ছে বডি 7 কিলোর উপরে আছে। 7 কিলো একদম। দামও যে বিশাল না, ওই ছোট ছোট লিলিপুটের বাচ্চা যে দামে বিক্রি হচ্ছে 12,500। 12,500 টাকা। আরে ছোট বাচ্চা এরকম সাইজের 12,500 ভ্যাকসিন দিয়ে। ভ্যাকসিন দিয়ে ফিমেল বাচ্চা, আপিটিটি ভ্যাকসিন দিয়ে 73 দিনের ফিমেল বাচ্চা 12,500। তারপরে তো অনুরোধ আছে। হ্যাঁ সে তো থাকবে, এটা দাও ওটা দাও, একদমই তো কেনাকাটা হয় না কখনো। কিন্তু বাচ্চাটা রেডি বাচ্চা বাড়িতে গিয়ে কোনো রকম ঝামেলা হয়। রেডিমেড ফুডই মানে বাড়ির ফুড খাচ্ছে। ঘরোয়া খাবার দাবার খাবে। ও আরেকটা কথা, একটা বন্ধু কোশ্চেন করেছে আমায়, অনেকে রাস্তার ডগকে খেতে দেয় দেখেছো, ওদের কি মানে ফ্রিজের জল দেওয়া উচিত, মানে আইস দেওয়া জল? কোনো ঠান্ডা জল দেওয়াই উচিত। আচ্ছা, এটা মানুষ কুকুর একই ব্যাপার। কি হয়, বডির ভেতরে যে সুস্থ সেলগুলো আছে হ্যাঁ ওগুলো ক্র্যাশ হয়ে যায়, আচ্ছা ড্যামেজ হয়ে যায়। আমাদের বডিতে বা কুকুরের একই ব্যাপার, রক্ত জালির মধ্যে অনেক সূক্ষ্ম সেল আছে। যখনই বেশি ঠান্ডাটা পড়ে না, জালগুলো ক্র্যাক হয়ে যায়। ওকে, নর্মাল কোনো ডগকেই ঠান্ডা জল ফ্রিজের জল দেওয়া যাবে? কারোরই অত উচিত না, নর্মাল খাওয়া। নর্মাল, ওকে ওকে, একটু হালকা ঠান্ডা এরকম, কিন্তু ওই আইস জল ওকে। দরকার স্নান করিয়ে দাও, স্পঞ্জ করিয়ে দাও। আমি ভুলে গেছিলাম একদম, এটা খুব ভালো। উনিও জিজ্ঞেস করতে বলেছিলেন যে ক্ষেত্রে তাই আরো বেশি অ্যালার্ট হতে হবে, কারণ আমরা না থাকলে ওরা থাকবে না। ওকে রহিদা, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ। কোথা থেকে এসছেন? আমি এসেছি আপনার হৃদয়পুর, বারাসাত হৃদয়পুর। আজকে কিছু নেওয়ার প্ল্যান আছে? কিছু নেওয়ার প্ল্যান নেই, আজকে আপনারা খাবার নেবো, কুকুরগুলো দেখছি ঘুরে ঘুরে। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ। দাম দেখতে হবে না, কোয়ালিটি দেখতে হবে। আপনারা এইটা নিন, এটা হচ্ছে স্পিটসের বাচ্চা, এটা হচ্ছে কালচার। এই একদম পোমেরিয়ান, ছোট্ট হবে। এর বয়সটা একদম ঠিকঠাক রয়েছে, কোয়ালিটি ভালো, জিনিস ভালো, এসব কোনো কস্ট নেই। এটা যা আছে বিড অরিজিনাল আছে। 200-500 টাকার জন্য ভালো জিনিসটা ছেড়ে যায় না। আপনি ধরুন কোনটা, এটা 9.5।
একটুখানি হবে, এইটুকুনি হবে, ক্যারি করতে পারবেন অ্যাডাল্টের পাশে। আরে দিদি ভাই অরিজিনাল ভালো বাচ্চা নিয়ে যান। দিদি এটা কি আছে? জার্মান স্পিটস আছে, আর এটা? এটা কালচার আছে, এটা কালচার পম আছে না? কালচার কম। এটা কালচার পম 9,500 বললে মেল মেল বাচ্চা। জার্মান স্পেস আছে এই দুটো। আমার কেনা রয়েছে 7.5। এরা মেল ফিমেল? আর 200 টাকা দেবেন। মেল ফিমেল বোথ অ্যাভেলেবল। এগুলোর দাম রেখেছো? এ এত পেট টানছিস রে ভাই, খাঁচা উঠেই যাচ্ছে রে। ও দিদি এটার দাম কত রেখেছো? 5.5। 5.5। বাচ্চারা বডি ধরে দেখো, বডি রোগা পাতলা বাচ্চা। বলেছি সব ঠিক আছে ভাই। ও মেজিকা পারবে না, দাদা বলে নিন না, এদিকে ফিরে। দারুণ সুন্দর। দাদা এটা কি ফার্স্ট টাইম না বাড়িতে আছে? ফার্স্ট টাইম। কি আছে? গোল্ডেন রিট্রিভার আছে, স্পিচ আছে। ওদের বয়স? এখান থেকে নিয়েছিলেন? কোয়ালিটি কেমন হয়েছে? ঠিকঠাক তো? এক্সেলেন্ট। এটা 3 নম্বর তাই তো? ওদের নাম কি আছে? একটা লিসি একটা চিকি। আরে বাহ, ওদের সঙ্গে মিলিয়ে কিছু রাখতে হবে। দারুণ হয়েছে, দারুণ, এক্সেলেন্ট। আর এই ফিমেল? থ্যাংক ইউ। কোথা থেকে এসেছেন বললেন? বিরাটি। থ্যাংক ইউ সো মাচ। উবাইদা কোয়ালিটি মেল কোন? এটার দাম কত বলছো? 14,000। বিগেল ফিমেল পাপি। প্রতিদিন দেখা হয়। থ্যাংক ইউ সো মাচ। কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে? আমরা আসছি ইয়ে থেকে, বেলগড়িয়া। বেলগড়িয়া থেকে। আজকে কি নেয়ার প্ল্যান আছে? আজকে নেয়ার প্ল্যান আছে কি? পাখি পাখি নেবে বাড়িতে আছে অলরেডি পাখি? হ্যাঁ আছে, আচ্ছা। ককটেল আছে আর ইয়ে আছে, বদ্রি আছে। আচ্ছা আজকে কি নেবে? আজকে দেখি ইয়ে নেবো, লাভবার ইচ্ছা আছে। লাভবার। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ। আরে বাহ, আপনি কি বলছেন একটু আপনারটা শুনি। এটা কদিনে? 40 দিন। কত বলছেন আপনি? গোল্ডেন রিট্রিভার। মেল না ফিমেল? ফিমেল। ফিমেল। বয়স? বয়স হচ্ছে আজকে 40 দিন বয়স। দারুণ সুন্দর। দাম রেখেছো? 10,500। বাহ, 10,500 গোল্ডেন মানে অনেক কম। জার্মান স্পিটস। এটা মেল না? মেল বাচ্চা। বয়স? বয়স হচ্ছে 45 দিন বয়স। আর দাম রেখেছো? 5,500 টাকা। 5,500। ব্ল্যাক ল্যাব। আরে বাহ, ব্ল্যাক ল্যাব। বয়স? বয়স 40 দিন। 40 দিন বয়স। মেল না ফিমেল? মেল। মেল বাচ্চা।
আর দাম রেখেছো 9.5। 9,500 টাকা। আরে বাহ, ব্ল্যাক ল্যাব পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। কি হলো এটা কি হলো না গোল্ডেনটা? থ্যাংক ইউ সো মাচ। কোথা থেকে এসছেন? খড়দা থেকে। আজকে ডগ নেওয়ার প্ল্যান আছে তো? সেরকমই আপনার ভিডিও দেখলাম এতগুলো জায়গায়, আরে চলে এলাম। থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ সো মাচ। রাখবেন যখনই রাখবেন সবসময় ফিমেল রাখবেন। হাস্কিটা क्या प्राइस है भैया? 35 भैया। বাড়িতে যখনই রাখবেন চার পাঁচটা খুশি মেল রাখতে পারবেন। একটা রাখুন ফিমেল রাখবেন, আমার কাছ থেকে নিতে হবে। চার পাঁচটা খুশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে। বাড়িতে রাখুন একটা ফিমেল, রাখতে পারবেন না মেল। মাসে আপনাকে 4খানা করে মিটিং দিতেই হবে, মাসে 4খানা করে। 2 বছর বয়স হওয়ার পর না না 14 মাস থেকে আমি 2 বছর পরেই দেবো। পারবেন না, মেল রাখতে পারবেন না। আমাকে মেইলি দেখান থাকলে আপনার। ফিমেলটা বেশি এগুলো সব ফিমেল, গোল্ডেন রিট্রিভার সব ফিমেল, হাস্কি ফিমেল সব ফিমেল, মেল ফিমেল সব আছে। হাস্কি ফিমেল হাস্কি দাম কি রেখেছে? 35,000 গোল্ডেন রিট্রিভার মেল। ওটাও একটা আধটা তারা মায়ের গাছ থেকে আসে, ওটা কিছু বলা যায় না। ও একটা আধটা আসবেই। কোনটা 14 কোনটা 16? কোনটা 14 কোনটা 16? 14 টাকা 16 টাকা। কিসের জন্য? কোয়ালিটি না মেল ফিমেল? কোয়ালিটি না, এটা ছোট বড়। ছোট বড়। বয়সটা কম। কোনটার কত বয়স? এটার ওই 38 দিন বয়স, এটা 45 দিন। 38 দিন 45 দিন। দামটা একবার বলে দাও একটু। 14 আর 16। 14। কিসের ছবি তুলতে? আরে কি খবর? কিসের ছবি তুলতে? আমি কি করবো? 14 5 পেজ আছে। নরমাল হবে যখন হবে মেইনটা না না মেলটা আপনি বাচ্চা পছন্দ করুন, অনেক রকম ভ্যারাইটি বিগেল 14। গোল্ডেন কত? গোল্ডেন 25,000, 25,000। তারা কিন্তু ওই রেগুলার যে পায়ে জুতো পরে কিন্তু দৌড়ায় না, খালাসি নিয়ে। ম্যাসিভ আছে। বাচ্চারা যাচ্ছে, একটা নিয়েছিল, একটা গোল্ডেন কালার নিয়েছিল, এখন ওনার ঘরে 6খানা। একটা ভালো পায় দেখো বলো আমার। এই বাচ্চারা এমনি সাইজ হবে, এই দেখছেন কেন সাইজটা, মানে এমনি সাইজ আমি আপনাকে যা দিচ্ছি। আচ্ছা একটা কথা না, বয়সে বলো না, আমার সঙ্গে আমি আর বলবোই না, যখন আপনি আমাকে বলেছেন আপনি দাম বলবেন, আমি 1 টাকা দাম বলতে কি বলছি। আপনি আপনারটা বলবেন যে আমি ভাই এটা হয় দাও না না আমার যদি হয় আমি বিউটিফুল জিনিস এটা, পাটির ডেলা। না না না, তাহলে ম্যাডামের ইচ্ছাটাই পূরণ হলো। আরে ম্যাডাম ম্যাম কেমন লাগছে? কিছু ভেবেছিলেন যে কি নাম রাখবো বা কিছু? ভাবতে হবে। আচ্ছা, কিছু ভেবেও এসেছিলেন যে গোল্ডেনই নেবো না? আমাদের প্যান্সিল নয়, জিএসটি নতুন। আচ্ছা, জিএসটিটা ফিমেল, তার জন্য মেল নিলাম। ওকে। তা আপনাদের মেল পছন্দ তাই তো? খুব কোথা সুন্দর। থেকে আসলেন? খড়দা। খড়দা। বাহ।
খুবই সুন্দর। এর নাম কিসে করে ফাইনাল হয়ে যাবেন? গেলে লিখে দেবেন কমেন্টে। কিসে করে ফিরবেন? বাইক। এটা কোয়ালিটি কেমন বলুন একটু। আপনাদের কি মনে হচ্ছে কেমন কোয়ালিটিটা? খুব সুন্দর। ওকে, থ্যাংক ইউ দাদা। থ্যাংক ইউ। কত দাম? কোনটা পছন্দ করুন না, কোনটা নেবেন? দাম বলে নাও। 9,500 টাকা। 16,000 18,000 বলবো না, 9,500 টাকা নেবো। 16,000 12,500 ওসব বলবো, 9,500। বয়সটা কত? বয়স এটা কি আছে? বিটটা লাসা 100 আছে, সিটসু আছে। সিটচুটা কত বললে? সিটচুর প্রাইস? ভিডিও রেকর্ডে বলে দিলাম তো সব, এরপরে আমার কি সন্দেহ আছে? কত ফাইনাল বললে? 11,000 টাকা বললাম যে 100 টাকা লাগবে বললাম, খালি বউনিটা করবো। আরে গোল্ডেন 11,000। জিজ্ঞাসা করে এইসব দামে তো প্রতি সপ্তাহে ইউটিউব করে জিজ্ঞাসা করে এইসব দামে পাওয়া যায় না। খালি বউনিটা করবো বলে আমাকে দাম। দারুণ দারুণ। তুমি খালি যাকে খুশি বলবে যে আমি 15,000 টাকা কিনেছি, তোমাকে বলবে যদি লস হয়ে যায় আমাকে বলো। কি দাদা? এই দেখো, তুমি তো ওইখানে দেখলে টেস্টিকেলও দুটো আছে। টেস্টিকেল না হলে কাজ হবে না ভবিষ্যতে। দেখো পুরো কালো আছে, 18টা আঙুল আছে, একটাও এক্সট্রা আঙুল নেই। ঠিক আছে, 18টা আঙুল আছে। বয়স স্ট্রাকচার দেখো, 14 দিন বয়স। দাঁত দেখো এখনো গজায়নি ঠিক করে, মাড়ি পুরো ফাঁকা, গায়ে কোনো র্যাশ খুশকি পোকা ফাঙ্গাস কিছু পাবে না, পুরো ফ্রেশ। যতক্ষণ এই খাবারটা যে খাচ্ছে, এই খাবার যতক্ষণ খাওয়ার যোগটা থাকবে কুকুর সুস্থ। যতক্ষণ এই খাওয়ার যোগটা থাকবে কুকুর সুস্থ। ঠিক আছে, নাকটা দেখো ভেজা আছে, নাকটা ধরে দেখো, দেখো শুকনো তো, নাকটা ধরে দেখো ভেজা। নাক ভেজা থাকলে কি হবে? কুকুর সুস্থ। যদি এটা ড্রাই হয়ে যাবে তাহলে ভাববে যে কুকুরের ঠান্ডা লেগেছে বা জ্বর এসেছে। মিথ্যা কথা বলবেন। এটা মা? এটা মা তো? এটা গোল্ডেন রিট্রিভার। এটা এর মা। বল থাকবে না, লেজ সবসময় গিটের ওপরে থাকবে, গিটের ওপরে দেখে নাও, গিটের ওপরে আছে। ম্যাডাম এটাই কি ফার্স্ট টাইম? এটা ফার্স্ট টাইম। কোথা থেকে এসেছেন? বাগবাজার। বাগবাজার থেকে, একদম কাছে। কাছে। এর নাম কি রাখবেন? ম্যাডামের নাম কিছু ফাইনাল করেছেন? নাম তো কিছু কি ভেবেছো? না। বাড়িতে গিয়ে ফাইনাল হবে। দারুণ, খুব সুন্দর হয়েছে। এক্সেলেন্ট, থ্যাংক ইউ সো মাচ। দাদা ফাইনাল প্রাইস কত রাখলে? এটা আমি অনেক কম পয়সা দিয়ে দিলাম। কত? 5,500 টাকা। 5,500 টাকা। আরে বাহ, অনেক কমে দিয়ে দিলাম। অনেক কমে হয়ে গেছে। এটা কি আছে? কালচার কমেডিয়ান। কালচার কমেডিয়ান 5,500। আরে বাহ, দেখে নিতে পারেন সেটা আপনার। বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর এই বিষয়ে যদি আপনাদের কিছু কোশ্চেন থাকে সেটাও লিখে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি ঘুরতে বা বেড়াতে ভালোবাসেন তাহলে আমার সেকেন্ড চ্যানেল এক্সপ্লোরার রিনা থেকে অবশ্যই ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।